কবিতা পরকীয়া। কবি মেঘদূত। শরতের আকাশে অবারিত কাশবন, মেঘের ভাজে ভাজে আনন্দ আলোর খেলা। ভেজা জোছনার মতো নরম সব আলো, ডানায় ডানায় উড়ে উড়ে ছুঁয়ে ছুঁয়ে নরম বাতাসে ভেসে নিঃশব্দে নীরবে শুনো নষ্ট প্রেমের নিষিদ্ধ যুগল পরাবতের গল্প। কি শান্তি পেয়েছিল তারা খুঁজে অবশেষে, তা আমার জানা নেই। শুধু জানি কি গভীর রাত্রি চোখে নিয়ে ঘর ছেড়েছিল তারা, কি গভীর কলঙ্ক গায়ে মেখে উদ্ভ্রান্তের মতো সাজানো সংসার ভেঙে দিয়েছিল তারা। যেভাবে অন্য আর 10টা প্রেম হয়, ঠিক তেমনটি নয়। অভিশাপের মতো প্রেম হয়ে গিয়েছিল তাদের। এই অপরাধের নিশ্চিত মৃত্যু জানে পরিণতি, এই অপরাধের নিশ্চিত ধ্বংস জানে অমোঘ নিয়তি। তবুও তো তারা স্বীকার করে নিয়েছিল প্রেম, না জাত না ধর্ম না বয়সের অবসর। তাদের বুকের পাজরে ছিল তুমুল বৈশাখী ঝড়, তাদের হৃদয়ে হৃদয়ে ছিল সূর্যের তীব্র উষ্ণতা, তাদের ঠোঁটে ঠোঁটে ছিল নিষিদ্ধ বিষাক্ত হিমলক বিষ। তবুও তো তারা ঠোঁটে ঠোঁট রেখেই তৃপ্তির চুমুক দিয়েছিল। অসম সম্পর্কে নরনারী ছিল তারা কোনো কালে, তবু তাদের অভিশাপের মতো প্রেম হয়ে গিয়েছিল। গভীর প্রেমে আসক্ত প্রেমিক যুগল, ডানায় ডানায় উড়ে উড়ে ছুঁয়ে ছুঁয়ে বিষের বাতাসে ভেসে ভেসে বহু দূর নিঃশব্দে ডুবে ডুবে তারা আজ যুগল পরস্পর। হে যুগল, আমি জানি পৃথিবীর বাতাসে তোমাদের পরিবার ঠাঁই নাই। বিষ মেশানো জমিনে ফুটে খাওয়া শস্য বীজে, ডালে ডালে ঝুলানো ফাঁসির কুপা। ফিরে যাবার পথ মুছে গেছে পরিত্যক্ত নষ্ট নীড়ে। তবুও তো স্বীকার করে নিয়েছ প্রেম অপরাধীর মতো। আমি অপরাধ দেই না তোমাদের, প্রেম তো এমনই হয়।